জীবনটা এত সহজ না ভাই, এটার জন্য কষ্ট করতে হবে, কষ্ট করলে কেষ্ট মিলবে। এখন তুমি আকাশের মুই এমনি করে হুতি হুতি বিষাদের গান গাইবা, বিষাদের স্ট্যাটাস দিবা, জীবন মিলতো না ভাইয়া। দিন শেষে জীবনটা জসিম কাকার সিনেমা না, সাবানা খেলার টেইলার মেশিন না, যে এমনি করে দিলে আর গার্মেন্টস সার্ভিসটা উঠি গেল কই, আর জসিম মিয়ার মতো ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে তুমি মনে করছো ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেলা। এগুলো কাকা মুভিতে সম্ভব, বাস্তব জীবনে মাইয়া ফোন চাই লাথি মারি কয়লা খনিতে লই যে ফেলাইবো, তখন কি করতে? নিজের কাজে সময় দাও, আবেগটারে, তোমার প্যাশনকে যদি তুমি